দেখো, মোমো খেতে তো আমরা সবাই ভীষণ ভালোবাসি, আর এই মোমোটাকেই যদি একটু হেলদি ভাবে বানানো যায় তাহলে তো আর কোনো কথাই নেই। তাহলে চলো বানিয়ে ফেলা যাক একদম হেলদি চিকেন মোমো। আর এই মোমোটাকে বানাবো আমি ওটস আর সুজি দিয়ে। তার জন্য 1 কাপ সুজি, হাফ কাপ ওটস কে মিক্সি জারের মধ্যে গুঁড়ো করে নেব। এবার এর মধ্যে স্বাদ মতো নুন আর গরম জল দিয়ে একটু মিক্স করে নিয়ে কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রেখে দেবো। তারপর এটাকে ভালো করে মেখে ডোটাকে তৈরি করে নেব। এদিকে মোমোর জন্য চিকেনের পুরটা তৈরি করে নিচ্ছি। তার জন্য চিকেন কিমার মধ্যে পেঁয়াজ কুচি, গ্রেট করা বাঁধাকপি, গাজর, একটু আদা রসুনের পেস্ট, স্বাদ মতো নুন, অল্প একটু ভিনেগার, সয়া সস, একটু গোলমরিচের গুঁড়ো আর সামান্য একটু তেল দিয়ে এটাকে মাখিয়ে নেব। এবার এই মেখে নেওয়া ডো থেকে ছোট ছোট করে লেচি কেটে পাতলা করে বেলে নিয়ে এর মধ্যে মোমোর পুর ভরে মুড়ে নেব। তারপর মোমোগুলোকে স্টিম করে নিলেই ব্যাস তৈরি হয়ে যাবে আমাদের একদম হেলদি অ্যান্ড টেস্টি চিকেন মোমো। তোমরা অবশ্যই এটা বানিয়ে দেখো, আর বিশ্বাস করো এটা এতটাই ভালো খেতে হয় যে তোমরা বুঝতে পারবে না যে এটা ওটস বা সুজি দিয়ে বানানো। তো চলো আজকে ভিডিওটা এইটুকুই। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। টাটা।